হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে চিকেন চিজ বলের রেসিপিটা শেয়ার করছি। কিভাবে বানালাম চলো দেখে নাও। এখানে চিকেন চিজ বল বানাতে লাগছে প্রথম চিকেন। এখানে আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি। এবার তার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এখানে বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই যে ভালো করে মেখে নিয়েছি। এবার হাতের সাহায্যে ছোট ছোট বলের আকারে বানিয়ে তার মধ্যে ছোট চিজ কিউব দিয়ে বলটাকে ভালো করে কোট করে নিতে হবে। এখানে কোট করার জন্য একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু ব্রেড ক্রাম্বস। এবার একটা বল প্রথমে ডিমের গোলায় চুবিয়ে, তারপর ব্রেড ক্রাম্বসে চুবিয়ে, আবার ডিমের গোলায়, আবার ব্রেড ক্রাম্বস, এইভাবে ডবল কোট করে নিতে হবে। এই যে এখানে প্রত্যেকটা চিকেন বল ডবল কোট করে এইভাবে তৈরি করে নিচ্ছি। এবার এখানে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে সাদা তেল গরম করে নিয়েছি। এই যে তেল গরম হয়ে গেছে, একে একে সব বলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে ভালো করে ফ্রাই করতে হবে। এই যে লো ফ্লেমে ভালো করে এপাশ ওপাশ ফ্রাই করলে ভেতরের যে চিজটা আছে সেটাও মেল্ট হয়ে যাবে, আর চিকেনটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। এই যে নামিয়ে নিয়েছি, খুব গরম। এই যে তোমাদের দেখাচ্ছি চিজটা কিভাবে মেল্ট হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার চিকেন চিজ বল, সন্ধ্যার একটা স্ন্যাক্স। এভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো, ভালোই হয় খেতে। বাই বাই।